বন্ধুরা, মাদার্স কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মিষ্টি কুমড়োর হালুয়া করব। আমরা তো বাঙালি, মিষ্টিটা বেশি খাই, উৎসব প্রিয়। আসছে আমাদের ঈদুল ফিতর, আসছে আমাদের পহেলা বৈশাখ। তা মিষ্টিটা খাওয়ার চলটা আমাদের ভিতরে একটু বেশি। তা আমি আজকে মিষ্টি কুমড়োর হালুয়া নিয়ে আপনাদের সামনে হাজির। তা মিষ্টি কুমড়োর হালুয়া করতে কি কি লাগে আসুন দেখে নিই। মেন উপকরণ: মিষ্টি কুমড়া লাগবে, সামান্য 1 চামচ সুজি লাগবে, একটুখানি পাউডার দুধ লাগবে, চিনি লাগবে, 1 চিমটি লবণ, এলাচ গুঁড়ো, কাজু, আর এদিকে আছে ঘি লাগবে ভাজার জন্য। আসুন দেখে নিই কী করে হালুয়াটা করে, দেখে নেওয়া যাক। এই যে মিষ্টি কুমড়োটা আমি কিছুটা গ্রেট করে রেখেছি। এইভাবে মিষ্টি কুমড়োটা এই যে গ্রেটারে এইভাবে আপনারা এই গ্রেট করে নিয়ে আমার এই এখানে রাখা আছে। এরকম পাকা কুমড়ো, এর থেকে পাকা কুমড়ো হলে ভালো হয়। পাকা যত বেশি হবে হালুয়াটা তত মিষ্টি হবে, সুন্দর হবে। কিন্তু কাঁচা কুমড়ো হলে হবে না, ওটা পাকা কুমড়ো লাগবে। যতটা রং সুন্দর হবে ততটা হালুয়ারও রং সুন্দর হবে। আমি তো কোনো রং ব্যবহার করব না এখানে, তাই মিষ্টি কুমড়োর রংটাই হবে আমার হালুয়ার রংটা সুন্দর করবে। 2 চামচ মতন ঘি দিয়ে দেবো। 2 চামচ মতন ঘি যথেষ্ট। 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি দুটো এলাচ আমি এই যে মুখটা এভাবে ফাটিয়ে আমি ঘির উপর দিয়ে দিলাম। 2 এলাচ, বেশি লাগবে না, 2 এলাচই আমি দিলাম। ওটা সেটা নিজের অভিজ্ঞতার উপর নির্ভর করে, কেননা অনেক কিছু দিয়ে অনেক কিছু খাওয়া যায়। আমরা হয়তো কেউ বুঝে উঠি, কেউ বুঝে উঠি না, তাই আমি এলাচটা দিয়ে দিলাম। এবার আমি হালকা একটুখানি এলাচ দানাও আমি তেলের উপর দিয়ে আমি মিষ্টি কুমড়োটা ছেড়ে দেবো। মিষ্টি কুমড়োটা ছেড়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, মিষ্টি কুমড়ো যে কাঁচা একটা গন্ধ আছে, একটু ভাজা ভাজা করে গন্ধটা ছেড়ে দেবো। এবার অল্প খানিকটা 2-1 চামচ সুজি আমি এর ভিতরে অ্যাড করলাম। হ্যাঁ, তারপরে আমি অ্যাড করবো 1 চিমটি। আমি মিষ্টি হলে একটুখানি লবণ দিই, কেননা মিষ্টির স্বাদটা আরও একটুখানি সুস্বাদু করে বাড়িয়ে তোলে, তাই হালকা একটুখানি লবণ দিলাম। দেখেন কুমড়োটা আমি ভাজতে ভাজতে এই পর্যায়ে নিয়ে এলাম। এবার একটুখানি আমি ম্যাশ করাটা দিয়ে হালকা করে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে নিলে হবে কি, এদিকে দিকে যদি কোনো রকম দানা টানা থাকে সেগুলো বেশ প্রেসারে সেটা নরম হয়ে যাবে, সেটা আরও মসৃণ হবে। হ্যাঁ, আমার এই ম্যাশ করার পরে আমি এবার দিয়ে দেবো চিনি আর দুধটা, এবার আমি এতে অ্যাড করে দেবো। আমার ম্যাশ করা হয়ে গেল। এবার আমি অ্যাড করব এখানে 2 চামচ মতন পাউডার দুধ আছে ডিপ্লোমা। আর এদিকে স্বাদ অনুযায়ী যার যেমন লাগবে সে স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা খাবেন। কেউ কম খাবেন, কেউ বেশি খাবেন, যে যেমন দেবেন তার ততটা স্বাদ আসবে। এবার গ্যাসটা একটুখানি আমি অন করে নেবো। হ্যাঁ, একটুখানি ছড়িয়ে দেবো। চিনিটা আমার গলবে, গ্যাসটা এবার আমি অন করে দিলাম। এতে কোনো জল ব্যবহার করা যাবে না, জল ব্যবহার করলে এটা নরম হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে যখন আমার এই প্যান থেকে ছেড়ে যাবে তখন আমি হালুয়াটা নামাবো। আরও খানিকটা সময় আমার এর পিছনে সময় দিতে হবে। যতটা সময় দেবো আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে করতে হবে। পুড়ে গেলে তো একটা উটকো গন্ধ হয়ে যাবে, তাই জালটার দিকে খেয়াল রাখতে হবে যে যা যেন আমার এতে ধরে না যায় নিচে, সেইভাবে। এই দেখুন আস্তে আস্তে বেশ কায়দা হয়ে আসছে, এটার হালুয়ার কায়দা হয়ে আসছে। আপনারা দুধের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। মিষ্টির পরিমাণটা হয়তো চেখে দেখে হয়তো আবার দেখবেন যে মিষ্টি কে কেমন খাবেন, সেইভাবে আবার হয়তো মিষ্টিটা আর একটু দিয়ে দেবেন। যার কম লাগে সে কম দেবেন। যত মশলা দেবেন তত স্বাদ। কেউ ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন।
দেখুন এইভাবে নাড়তে নাড়তে সুন্দর একটা আচারের মানে হালুয়াই বলেন আর আচারই বলেন, এইভাবে দেখেন কি সুন্দর চলে আসলো। হ্যাঁ, চলে আসলো। এবার আমি এলাচের যে গুঁড়োটা রেখেছিলাম, আমি এবার এলাচের গুঁড়োটা আমি এতে অ্যাড করে দেবো। এই এলাচের সামান্য একটু গুঁড়ো, বেশি দেওয়া যাবে না, উগ্র গন্ধ হয়ে যায়। হালকা, কুমড়োটা তো মিষ্টি কুমড়োই, যেভাবে এটাকে সুন্দর করে গ্রহণযোগ্যতা আনা যায় সেটাই আমার প্রচেষ্টা। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরে আপনাদের দেখাবো। এবার আমি নামিয়ে আলাদা একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি নামিয়ে এই যে আলাদাই পাত্রে আমি এই যে ঢেলে নিলাম, তৈরি করবো। কিছু সময়ের জন্য 5-10 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা করার পরে তখন আমি একে হালুয়ার শেপটা আমি তখনই দিয়ে আপনাদের আমি ফিরে আসছি দেখানোর জন্য। এটা দেখুন আমার হালুয়াটা এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এই দেখেন এইভাবে এই যে হাতে একটুখানি এইভাবে আমি হাতে এই যে ঘি করে নিলাম, নিয়ে আসুন কি করে আমি হালুয়া শেপ। আপনারা এটাতে বরফিও করতে পারেন, যার যেমন সাইজ সে সেই সাইজে সেটা তৈরি করে নিতে পারেন। আমি বরফিটা আর করলাম না, আমি আমার ঘরে এই ছাঁচটা ছিল হালুয়ার, এই আমি এই ছাঁচটা দিয়ে এইভাবে চেপে এই দেখেন বড়ও করতে পারেন ছোটও করতে পারেন, এই যে আমি এই রেখে দিলাম। একটা নকশায় আনতে পারেন, অনেক যখন করলেন বরফি করে ফেলতে পারেন। তা আমি দেখেন এইভাবে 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 একটা চাপ দেবো, বেশি না, হাতের এই জায়গাটা দিয়ে একটুখানি চাপ দেবো, চাপ দিয়ে এই দেখেন এইভাবে, এই দেখেন এইভাবে এই যে এই তৈরি করে আমি এইভাবে পুরো যেটুকু আছে আমি তৈরি করে নিব। হ্যাঁ, আমার হালুয়া বানানো শেষ। হালুয়া বানানো শেষ হয়ে গেল, এবার পরিবেশনের জন্য তৈরি হবে। বন্ধুরা, এই হালুয়াটা আপনি অতিথি আপ্যায়নে দেবেন, কেউ বুঝতেই পারবে না এটা ছোলার না মিষ্টি কুমড়োর না আপনি কিসের করে দিলেন। একবার হলেও আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন কেমন লাগে, জানাবেন আপনারা। অবশ্যই হয়তো আপনাদের ভালো লাগতেও পারে, ভালো লাগবে, খেয়েই দেখুন করে। দেখুন এইভাবেই আপনারা পরিবেশন করুন, সুন্দর করে সাজিয়ে। অতিথি আপ্যায়নে হোক বা নিজেরাই হোক না কেন, সুন্দর পরিবেশন হলে নিজেদেরও মনটা খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার অন্তত আপনারা এটা করে খেয়ে দেখুন কেমন লাগে, আর বলুন আমাকে।